আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের বাগানে লাগানো মরিচ গাছে মরিচ আসছে। তো এই মরিচ আমাদের আঞ্চলিক ভাষায় বলে নাগামরিচ। জানি না আপনাদের আঞ্চলিক ভাষায় কী বলে এই মরিচের নাম। তো এই নাগামরিচের চারা আমরা লাগিয়েছিলাম 2020 আমাদের বাগানে। ইনশাআল্লাহ সবগুলোতেই আরামসে মরিচ চলে আসছে। সবাই মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।